আমাদের এ দিন কল্যাণে খুদারি ভালোবাসার অনুগ্রহে। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। بسم الله الرحمن الرحيم। الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। اس وقت بنگلہ دیش کے جلسہ سرانہ کے پہلے دن کے افتتاحی اجلاس کے لیے خطاب کے لیے میں کھڑا ہوا ہوں۔ یہ جلسہ سرانہ بنگلہ دیش میں ہو رہا ہے، یہ نئی جگہ پر ہو رہا ہے جو کرائے پر لی گئی تھی، اور اس لیے کہ تاکہ زیادہ تعداد میں لوگ شامل ہو سکیں، لیکن بدقسمتی سے، قوم کی بدقسمتی کہنا چاہیے، ہمارے لیے تو اللہ تعالیٰ ہر برے حالات میں بہتر حالات پیدا کر دیتا ہے، وہاں مخالفین کے ایک ٹولے نے جلوس نکال کر انتظامیہ پر دباؤ ڈال کر یہ مجبور کیا کہ یہاں جلسہ نہ کیا جائے، جلسہ نہ ہونے دیا جائے، اس لیے وہاں کے حالات کچھ ایسے ہو گئے ہیں جس کی وجہ سے یہ پروگرام مختصر کر کے، نظم بھی میں نے چھوٹی پڑھوائی ہے، اب میں مختصر خطاب بھی کروں گا، اس وجہ سے کہ حالات کی وجہ سے انتظامیہ نے کچھ تھوڑے وقت کی اجازت دی ہے ہمیں، ان کے لیے دعا بھی کریں اللہ تعالیٰ وہاں کے مشکل حالات میں آسانیاں پیدا فرمائے۔ এখন জলসা সালানা বাংলাদেশের প্রথম অধিবেশন বা উদ্বোধনী অধিবেশনের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি, সমবেত হয়েছি। আজকে বাংলাদেশের জলসা সালানা অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু পরিস্থিতির কারণে সেখানে এই অনুষ্ঠানকে আমাদেরকে সংক্ষিপ্ত করতে হচ্ছে। হুজুর নজমও সংক্ষিপ্ত করিয়েছেন, সেখানে মোল্লারা এই জামাতের এই ব্যবস্থার বিরুদ্ধে মিছিল বের করেছে, তাদের চাপে প্রশাসন চাপের সামনে নতি স্বীকার করেছে এবং আমাদেরকে স্বল্প সময়ের জন্য এই জলসা অনুষ্ঠানের অনুমতি দিয়েছে। তাদের জন্য দোয়া করুন, এটি তাদের দুর্ভাগ্য, কিন্তু আমাদের জন্য তো আল্লাহ তাআলা সকল পরিস্থিতিতেই ইতিবাচক কোনো দিক রেখে দেন আমাদের উন্নতির জন্য। جیسا کہ میں نے کہا، پولیس نے اور انتظامیہ نے ہمیں تھوڑا وقت دیا ہے کہ 5 بجے تک یہ ختم کریں۔ ہم احمدی جو ہمیشہ قانون کی پابندی کرتے ہیں، اور یہی ہمیں اسلام کی صحیح تعلیم نے سکھایا ہے، انشاءاللہ تعالی اس وقت کے عرصے اندر ختم کر لیں گے یہ جلسہ یا جو بھی پروگرام ہے، کیونکہ جیسا کہ میں نے کہا، ہمارا مقصد کسی قسم کا فساد پیدا کرنا نہیں، بلکہ ہم صلح پسند
और अमन जो अमन पसंद लोग हैं, और इसलिए हुकूमत के हर हुक्म का इताअत करना और उस पर पाबंदी करना हमारा फ़र्ज़ है ताकि मुल्क में हर तरह से अमन कायम रहे। আমি যেভাবে বলেছি যে পুলিশ এবং প্রশাসন আমাদেরকে পাঁচটা বা সাড়ে পাঁচটা পর্যন্ত সময় দিয়েছে, সেই সময়ের ভেতর আমরা আমাদের জলসার কার্যক্রম আজকে এখানে সমাপ্ত হবে। কেননা আমরা এমন একটি জামাত যারা শান্তিপ্রিয়, যারা দেশের আইন মেনে চলি, আর দেশের কোনো প্রকারের আইনকে লঙ্ঘন করা এটি আমরা পছন্দ করি না। এটি আমাদের মানে শান্তি প্রতিষ্ঠিত রাখা, এটি আমাদের উদ্দেশ্য। तो उस अजीम नबी सल्लल्लाहु अलैहि वसल्लम को मानने वाले हैं जिसने सुलह और अमन की खातिर कुफार की मनमानी शरायत को मान लिया लेकिन किसी किस्म की बदमनी की फ़ज़ा पैदा करने की कोशिश नहीं की। हमरा से महान रसूलेर उम्मत, से महान रसूलेर माननकारी जिनी शांतिर जन्य, जिनी शांति मीमांसा एवं निरापत्तार বা সংশোধন বা শান্তির খাতিরে কাফেরদের একতরফা দৃষ্টিভঙ্গি, একতরফা কথা, একতরফা শর্তকে মেনে নিয়েছেন, কিন্তু কোনোভাবে শান্তি বিঘ্নিত হোক এটি তিনি পছন্দ করেননি। গো ইস জগা সে তো জলসা মে ইস জগা মে তো জলসা মুনতকি নহীঁ হো সকেগা লেকিন হো সকতা হ্যায় কি জামাত কি জো আপনি জগা হ্যায় ওহাঁ জলসা মুনতকিল হো জায় আর ওহাঁ মুনাকিদ কিয়া জায়। ইসলিয়ে जलसा तो थोड़े पैमाने पर छोटे पैमाने पर चलता रहेगा इंशाल्लाह ताला, गो इतनी वसत नहीं उसमें होगी, लेकिन जब लोग आ चुके हैं बाहर से वो तो बहरहाल शामिल होंगे। लेकिन ये हमारा ख्याल था कि इस वसी जगह पर जलसा करके हम एक जमात को इस्लाम का, दुनिया को इस्लाम का खूबसूरत पैगाम जमात की तरफ से दे सकेंगे, उसमें इन लोगों की बदकिस्मती है कि वो उसको सुनने से महरूम रह जाएंगे। जलसा तो এখানে আমাদের সংক্ষিপ্ত করতে হবে, কিন্তু বাকি সময় আমাদের যে ছোট জায়গা আছে সেখানে আমাদেরকে জলসার বাকি কার্যক্রম হয়তো অব্যাহত রাখতে হবে। ইচ্ছা ছিল আজকে এবার বাহিরে জলসার যে ব্যবস্থা করা হয়েছে এর পিছনে উদ্দেশ্য ছিল ব্যাপক পরিসরে জলসার ব্যবস্থা করে মানুষের কাছে ইসলাম এবং আহমদীয়ত এবং সত্য ইসলামের বাণী পৌঁছানো, কিন্তু এদের দুর্ভাগ্য যে এরা এটি থেকে বঞ্চিত থাকবে নিজেদের অপকর্মের কারণে। बस पहली बात तो मैं ये कहनी चाहता हूँ कि इन दिनों में बांग्लादेश के लोग जो जलसे के लिए जमा हुए हैं अपने वक्त को, अपने हर लम्हे को दुआओं में गुजारें और दुनिया के अहम भी उनके लिए दुआएं करें। तो प्रथम कथा हमें जब एखन बोलते चाहिए जरा बांग्लादेश आहमदी एखने एकत्रित जलसार जन्य इस समय अपनारा दुआर भेतर अतिबाहित करूँ और विश्वर अन्य अन्य आहमदीराओ बांग्लादेश जमातर जन्य दुआ करूँ। इंशाल्लाह ताला हमारी दुआएँ ज़रूर एक दिन रंग लाएंगी और यही अक्सरियत जो है अक्लियत में बदल जाएगी। इंशाल्लाह एक दिन अवश्य आमादेर दुआर फल प्रकाशित होबे। एई समय देखते देखते ही केटे जाबे जेई कठिन समय आमरा एखन अतिबाहित करछि। लेकिन इस अक्सरियत को अक्लियत में बदलने के लिए अल्लाह ताला ने जो हमें हुक्म दिया है उसकी तामील करनी भी ज़रूरी है। কিন্তু বিরোধীদের এই যে সংখ্যাগরিষ্ঠতা, এটিকে সংখ্যালঘিষ্ঠতায় পরিবর্তনের জন্য যে রীতি আল্লাহ তাআলা শিখিয়েছেন তা আমাদেরকে অনুসরণ করতে হবে। আর ও হ্যায় দাওয়াত ইলাল্লাহ কা কাম, তা হলো তাবলীগ এবং সত্যের প্রচার। ইস কাম কো হামনে হর হাল মে করতে চলে জানা হ্যায় আর ইনশাআল্লাহ কাবি নাহি ছোড়না। পরিস্থিতি যাই হোক না কেন আমাদেরকে এই কাজ অব্যাহত রাখতে হবে আর কখনো আমরা এই কাজ পরিত্যাগ করতে পারি না। বাস ইসকে লিয়ে মে বাংলাদেশ মে খাস তৌর পর जमाती निज़ाम को भी और ज़ैली तंज़ीमों को भी कहता हूँ कि अपने प्रोग्रामों में तेज़ी पैदा करें, एक जामे प्रोग्राम बनाएं और दावत इलाही काम को मुल्क में कोने कोने में फैला दें। ताई आमी बांग्लादेश जमात एवं अंग संगठनगुलो के बोलबो जे तबलीगेर एकटी सुपरिकल्पित सुंदर परिकल्पना हाते निन एवं सत्येर बाणी देशेर प्रान्ते प्रान्ते कोने कोने आपनारा पौंछे दिन। लेकिन इस काम के लिए, इस काम के अच्छे नतीजे उसी वक्त पैदा होंगे जब हम इस पैगाम को पहुंचाने के साथ साथ अपने अमलों की तरफ भी देखने वाले होंगे। किंतु शरण रखते हुए जे एक काजेर सुफल तखन आसबे, एक काज तखन फलप्रद हबे जखन आमरा प्रचारेर एवं तबलीगेर पाशापाशी निजेदेर कर्म आचार व्यवहारेर भीतर परिवर्तन आनयन करब।
जब हमारे अमल हमारी तालीम और हमारे पैगाम के साथ मुताबकत रखते होंगे যদি আমাদের কর্ম এবং আমাদের শিক্ষার ভিতর সামঞ্জস্য থাকে তাহলে এটি সম্ভব হবে वरना दुनिया कहेगी तुम मुझे क्या नसीहत कर रहे हो मुझे क्या तबलीग कर रहे हो নতুবা পৃথিবী বলবে যে কি বলছো কি তবলীগ করতে এসেছো আমাকে मुझसे क्या इस्लाम की खूबियां बयान कर रहे हो আমার সামনে ইসলামের কি সৌন্দর্য তুমি বর্ণনা করতে এসেছো मुझे क्या बता रहे हो कि आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम की पेशगोई के मुताबिक और कुरान करीम की पेशगोई के मुताबिक व आखरीन मिनहुम लम्मा यलहकु के मुताबिक मसीह माऊद आ गया है আমাকে কেন বলছো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যদ্বাণী অনুযায়ী কুরআন করিমের ভবিষ্যদ্বাণী ও আখরিন মিনহুম মোতাবেক হযরত ইমাম মাহদী আলাইহিস সালাম বা রাসূল করিমের ভবিষ্যদ্বাণী অনুযায়ী প্রতিশ্রুত ব্যক্তি এসে গেছেন তুমি ইয়ে বাতাও কি তুমি জিন বাতো কি তো তওয়জ্জো দিলা রহে হো আর ফখর সে বাতা রহে হো ইয়ে ইন বাতো নে তোমারে আন্দর কিয়া তবদিলি পেদা কি আমাকে একটু বলো যে যে সমস্ত কথার প্রতি আমার দৃষ্টি তুমি আকর্ষণ করছো মনোযোগ আকর্ষণ করছো সেই কথা তোমার নিজের জীবনে কি পরিবর্তন এনেছে इसलिए अल्लाह ताला फरमाता है कि सिर्फ अल्लाह ताला की तरफ बुलाने वाला ही आसन बात कहने वाला नहीं बन जाता बल्कि अमले साले का नमूना दिखाना भी जरूरी है তাই আল্লাহ তাআলা বলছেন যে শুধু আল্লাহর দিকে ডাকলেই মানুষের কাজ সৎকর্ম হয় না বা সুন্দর কর্ম হয় না বা নেক কর্ম হয় না বরং ডাকার পাশাপাশি যে ডাকছে যে আহ্বান করছে তাকে নেক কাজ করতে হবে সৎকর্ম করতে হবে নেক আমাল বজায় লানে ভি জরুরি হ্যায় নেক কর্ম করা তার জন্য আবশ্যক কিউকি বাত ওহি আসর করতি হ্যায় জিসকে কহনে ওয়ালা খুদ ভি উস পর আমল কর রাহা হো কেননা সেই কথাই সবচেয়ে দৃঢ় এবং সবচেয়ে কার্যকরী হয়ে থাকে যেই কথা যে বলছে সে নিজে তার উপর আমল করে एक शख्स दूसरे को सच्चाई की क्या तलकीन करेगा जबकि खुद झूठ से सहारा ले रहा हो एक व्यक्ति जे निजे मिथ्या बोले से अन्य के किभाबे सत्यर दिके आह्वान करते पारे बस अल्लाह ताला का पैगाम अगर पहुंचाना है तो पहले अपनी अमली हालत हमें दुरुस्त करनी होगी अतएव यदि खुदा तालार बाणी मानुष के पहुंचाते हैं निजेर व्यवहारिक अवस्थार संशोधन करते हबे सर्वप्रथम हर अहमदी को अपने आप को अहमदियत का सफीर समझना होगा প্রত্যেক আহমদের এই দৃঢ় প্রত্যয় এবং বিশ্বাস থাকতে হবে যে সে আহমদীয়তের দূত উস আমাল উস তালিম কে মুতাবিক ঢালনে হোগে জিসকে হম প্রচার কর রহে হ্যায় সে যেই বাণী এবং যে শিক্ষা প্রচার করছে সেই শিক্ষা অনুসারে আমাদের কর্ম হওয়া চাই আর ও তালিম হ্যায় আ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আখরি শরী কিতাব কুরআন করিম আর সেই শিক্ষা হলো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই শিক্ষা নাযিল হয়েছে অর্থাৎ পবিত্র কুরআন जिसके आने से शरीयत कामिल हुई जार आगमने शरीयत परिपूर्णता लाभ करे छे कुरान करीम में सैकड़ों हुक्म है जिसकी एक मोमिन को तलकीन की गई है कुरान करीम में एक जन मोमिन के शत शत निर्देश दिया हुए छे और हमें कहा गया है कि तुम हर हुक्म पर अमल करने की कोशिश करो और हमारे जन निर्देश हलो जे तुमरा कुरान एर प्रतिटी शिक्षा एवं निर्देश के मेने चलार चेष्टा करो तब तुम अमाले सालिया बजालाने वाले कहला सकोगे ताहले तुमरा सत्कर्मशील आख्यायित होते पारो हमारे सामने अल्लाह ताला ने आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम का उसवा हसना रख कर ये साबित कर दिया कि जिन बातों का तुम्हें हुक्म दिया जाता है उसके अजीम तरीन मायार तुम्हारे सामने हैं हमारे सामने अल्लाह ताला रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के आदर्श के माध्यम से ये प्रमाण करे छन जे कुरान जे निर्देश दिया हुए छे तार सबसे महान आदर्श एवं महान मान हलन हजरत रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम बेशक हर एक इंसान अपनी अपनी इस्तेदाद के मुताबिक अमाल बजा लाता है उसके कम मयार भी हैं लेकिन उन अहकामात को पर अमल करने और उन अमाल को बजा लाने के लिए हर एक के लिए कोशिश करना ज़रूरी है और ये फ़र्ज़ करार दिया है अल्लाह ताला ने प्रत्येक व्यक्ति निज साध्य एवं सामर्थ्य अनुसार ही नेक कर्म एवं सत्कर्म करे थाके किंतु असल कथा हलो प्रत्येक चेष्टा करा आवश्यक अल्लाह मसीह मौऊद अलैहिस्सलाम ने कुरान करीम के तमाम हुक्मों पर अमल करने की हमें तलकीन फरमाई है हजरत मसीह मौऊद अलैहिस्सलाम हमारे के कुरान करीम के प्रतिटी निर्देशों पर अमल एवं प्रतिटी निर्देश मेने चलार निर्देश दिए छन हमें आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम के उसवा हसना पर चलने की तलकीन फरमाई है हजरत रसूल करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के उत्तम आदर्श अनुसरण करने की हमारे के नसीहत करे छन आप फरमाते हैं कि हमें हुक्म है कि तमाम अहकाम में अखलाक में इबादात में
आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम की पैरवी करें। তিনি বলেন যে আমাদের জন্য নির্দেশ হলো যে আমরা প্রতিটি ক্ষেত্রে তার চারিত্রিক সৌন্দর্য আমল এবং তমাম اخلاق میں عبادات میں তার চারিত্রিক গুণাবলী তার ইবাদত অর্থাৎ সকল ক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অনুসরণের নির্দেশ আমাদেরকে দেয়া হয়েছে। আকাম اخلاق عبادات জি بس فرمایا پس اگر ہماری فطرت کو وہ قوتیں نہ دی جاتی جو آن حضرت صلی اللہ علیہ وسلم کے تمام کمالات کو ذلی طور پر حاصل کر سکتی تو یہ حکم ہرگز نہ ہوتا کہ اس بزرگ نبی کی پیروی کرو اتب আমাদের কে যদি সেই শক্তি দেয়া না হতো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর অনুসরণের যোগ্যতা এবং সামর্থ্য যদি আমাদেরকে না দেয়া হতো তাহলে কখনোই নির্দেশ দেয়া হতো না যে তোমরা এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো کیونکہ خدا تعالی فوق الطاقت کوئی تکلیف نہیں دیتا جیسا کہ وہ خود فرماتا ہے لا یکلف اللہ نفسا الا وسعها کیوں نہ اللہ تعالی মানুষ কে সাধ্যাতীত কোনো নির্দেশ দেন না যেমন তিনি নিজেই বলেন যে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারে মে হযরত আয়েশা কা ইয়ে কওল বড়া খুবসুরত হ্যায় কি আপ কে اخلاق কুরআন করিম কি তালিম থে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার এই উক্তি অত্যন্ত সুন্দর আকর্ষণীয় একটি উক্তি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জীবন আদর্শ ছিল পবিত্র কুরআন। ফার্স্ট অফ আমরা আমাদের আমলों पर गौर करेंगे अपनी कमजोरियों पर गौर करेंगे तो अल्लाह ताला से इन अहकामात पर अमल करने की ताकत भी मांगेंगे। अतः আমরা যদি নিজেদের কর্ম এবং নিজেদের দুর্বলতার উপর বিশ্লেষণাত্মক দৃষ্টি দেই দৃষ্টি রাখি নিজেদের অবস্থাকে খতিয়ে দেখা আরম্ভ করি তাহলে আমরা আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করব। আর ইউ আমাদের আমল তরকি পজির হতে চলে যায়েঙ্গে আর আমাদের নেকিয়া করনে কি তৌফিক আল্লাহ তাআলা দেতা চলে যায়েগা আর বুসুত পয়দা করতে চলে যায়েগা। আর এইভাবে আমাদের আমল এবং কর্মের সংশোধন হবে আর আল্লাহ তাআলা আমাদেরকে উত্তরোত্তর সৎকর্মের আর নেক কর্মের তৌফিক দেবেন। और जब हमारी हालत होगी तो हम अल्लाह ताला की तरफ बुलाने वाले काम भी आसान रंग में अंजाम दे सकेंगे। और हमारे अवस्था जदि एमन होए एमन संशोधन जदि हमारे होए ताहले आम्रा अल्लाह ताला दिके मानुष के उत्तम भावे डाकते पारबो। अल्लाह ताला हमारे इस काम में बरकत भी डालेगा। अल्लाह ताला हमारे ये काजे प्रभु तो कल्याण रखे देवें बरकत रखे देवें। हमारा दावा सिर्फ जुबानी दावा ही नहीं रहेगा बल्कि हम अपने কল কি অমলি তসবির ভি বন রহে হোগে। আমাদের দাবি শুধু বলি সর্বস্ব বা কথা সর্বস্বই হবে না বরং আমাদের কর্ম সেই কথার সত্যায়ন করবে। আর ইয়ে বাত ইনশাআল্লাহ তাআলা হামারি দাওয়াতে লিল্লাহ মে বরকত ডালেগে। আর এই কথা আমাদের তবলিগের কাজে প্রভু তো বরকত সৃষ্টি করবে তবলিগের প্রচুর ফলাফল আসবে এর ফলে। আল্লাহ তাআলা নে নেক কাম আর আল্লাহ তাআলা কে পেগাম কি তরফ বুলানে और इस मकसद के लिए नेक अमल के नमूने दिखाने के साथ साथ ये भी ज़रूरी करार दिया है कि ये भी ऐलान करो कि इन्नी मिनल मुस्लिमीन कि यकीनन मैं कामल फरमा बरदारों में से हूँ। अल्लाह ताला सत्तर दिके डाका एवं नेक कर्मेर माध्यमे डाकार साथे साथे कुरान करीमे निर्देशो दिएछेन जे तोमरा एई घोषणा करो जे इन्नी मिनल मुस्लिमीन ये निश्चय आमि आत्मसमर्पणकारीदेर अंतर्भुक्त। अब जब नेक अमल बजा लाए जाएंगे तो फरमानबरदारी की वजह से ही बजा लाए जाएंगे। आपनारा जखन सत्कर्म करबेन सेई सत्कर्मेर पिछने मूल प्रेरणा थाकबे समर्पण समर्पणेर कारणेई आपनारा नेक कर्म करबेन। लेकिन यहाँ एक बात याद रखने की जरूरी है कि नेक अमल जितने भी आला हों उस वक्त तक उसमें बरकत नहीं होगी हम बरकत नहीं हासिल कर सकेंगे जब तक अल्लाह ताला का हुक्म मानते हुए कामिल फरमानबरदारी का हक अदा नहीं करेंगे। কিন্তু এখানে এই কথাও স্মরণ রাখার যোগ্য যে আমাদের নেক কর্ম তখন বরকত এবং কল্যাণের কারণ হবে বরকত বয়ে আনবে কল্যাণ বয়ে আনবে যতক্ষণ আমরা খোদার নির্দেশ অনুসারে সম্পূর্ণভাবে আত্মসমর্পণকারী থাকব। আর কামিল ফরমানবরদারি উস ওয়াক্ত হোগি জব ইস জামানে কে ইমাম কো মানকর আল্লাহ তাআলা কে আহকামাত পর আমল করতে হুয়ে এক জামাত সে মুনসলিক হোকর এক নিজাম সে মুনসলিক হোকর ফির হাম আপনে আমাল ভি বাজা লায়েঙ্গে আর আল্লাহ তাআলা কে পেগাম কো পৌঁছায়েঙ্গে। আর কামেল আনুগত্য বা আনুগত্য তখনই কামেল বা সম্পূর্ণ গণ্য হবে বা পরিগণিত হবে যখন খোদাতালার নির্দেশ অনুসারে যুগের ইমামকে মেনে তার সাথে সম্পর্ক স্থাপন করে তার কথা অনুসারে চলে আমরা নেক কর্ম এবং সৎকর্ম করব।
जब हमने आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का हुक्म मानते हुए ज़माने के इमाम और मसीह माउत को उसका आप सल्लल्लाहु अलैहि वसल्लम को सलाम पहुँचाया है, तो फिर मसीह माउत की कामिल फरमाबरदारी करनी होगी, कामिल फरमाबरदारी भी करनी होगी। जब हमने आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के हुक्म को मानते हुए मसीह माउत अलैहिस्सलाम को आपका सलाम पहुँचाया है, आपकी बैत में शामिल हुए हैं, तो फिर आप अलैहिस्सलाम की कामिल फरमाबरदारी भी हमें करनी होगी। আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ অনুসারে তার প্রতিশ্রুত ব্যক্তিকে মহাপুরুষকে মেনেছি, মানার দাবি করি বা মানলাম, তো এমন ক্ষেত্রে আমাদেরকে তার পুরো আনুগত্য করতে হবে, তার কথা সম্পূর্ণভাবে মেনে চলতে হবে। সিরফ দাওয়াতে ইলাহি কি ইনফরাদি কোশিশ কাফি নহীং হোগি বলকি এক নিজাম সে মুনসলিক হোকর মজবুত মরবুত আর মজবুত কোশিশ করনি হোগি। তবলিগের শুধু ব্যক্তিগতভাবে কাজ করলে হবে না বা প্রচারের কাজ শুধু ব্যক্তিগতভাবে করলে হবে না, বরং জামাতের ব্যবস্থাপনার সাথে সংশ্লিষ্ট হয়ে এক দৃঢ় ভিত্তিতে পরিকল্পিত পরিকল্পনা মোতাবেক এই কাজ করতে হবে। হমেশা ইয়াদ রাখেন কে আফরাদ কে নেক আমাল কা মজমুয়া জামাত কি মজবুতি বাড়ায়েগা। স্মরণ রাখবেন যে ব্যক্তির নেক কর্ম সমষ্টিগত প্রত্যেক ইন্ডিভিজুয়াল বা ব্যক্তির নেক কর্ম আসলে জামাতের দৃঢ়তার কারণ হয় সম্মিলিতভাবে। আর জব ইয়ে নেক আমাল কামিল ফরমাবরদারি সে এক হাত কে ইশারে পর উঠতে ব্যাঠতে হুয়ে আল্লাহ তাআলা কি তরফ বুলানে ওয়ালে হোঙ্গে তো এক ইনকিলাব দুনিয়া মে পেদা করনে ওয়ালে বন জায়েঙ্গে। আর যখন এক ব্যক্তির ইশারায় এক ব্যক্তির আদেশ অনুসারে পুরো আনুগত্যের সাথে সবাই সম্মিলিতভাবে যখন এই প্রচারের কাজ করবে, নেক কর্মের দিকে মানুষ ডাকবে, তা এক অসাধারণ বিপ্লব পৃথিবীতে আনয়ন করবে। ইস জমানে জমানে কে লিয়ে আ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে ঈমান লানে ওয়ালোঁ কে কামো মে বরকত কি নবীদ উনি লোগোঁ কো সুনাই হ্যায় জো এক জামাত সে মুনসলিক হোঁগে। এ যুগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কর্মে বরকতের এবং কল্যাণের শুভ সংবাদ দিয়েছেন যারা এক ইমামের সাথে সংশ্লিষ্ট হবে। জামাত নাম কি জামাতে তো বহু সারি হ্যাঁ, লেকিন কুরআন তালিম কুরআন করিম কি তালিম পর আমল করতে হুয়ে করনে ওয়ালি আর এক হাত সে এক হাত পর বেত করনে ওয়ালি জামাত সিরফ জামাত আহমদিয়া হ্যায়। নামের জামাত বা নাম সর্বস্ব জামাত তো পৃথিবীতে অনেক আছে, কিন্তু এক ব্যক্তির ইশারায় এক হাতে সমবেত সম্মিলিত জামাত শুধু একটি আছে পৃথিবীতে, আর সেই জামাত হলো আহমদিয়া মুসলিম জামাত বা জামাতে আহমদিয়া। বস হর আহমদি কো আপনি ইস আহমদিয়ত কো সমঝনে কি বহুত জ্যাদা জরুরত হ্যায়। অতএব প্রত্যেক আহমদিকে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বোঝা একান্ত আবশ্যক। আর ইয়ে বাত নিজামে জামাত চালানে ওয়ালে আফরাদ জো হ্যায় উনকে লিয়ে ভি লম্হা ফিক্রিয়া হ্যায় কি আগর ও আপনি ইমানত কা হক আদা নাই করেন জিসকি আহমিয়ত কে বারে মে মানে গুজশতা খুতবে মে জিক্র ভি কর চুকা হুঁ তো ও ভি পুছে জায়েঙ্গে। এই কথাটি তাদের জন্য চিন্তার বিষয়, তাদেরকেও ভাবার প্রয়োজন আছে, তাদের জন্য তাদেরকে ভাবা উচিত যারা জামাতের কর্মকর্তা, মানে হুজুর এতক্ষণ যা ব্যাখ্যা করলেন সেটি কর্মকর্তাদের জন্য একটা চিন্তার বিষয়, আর এই বিষয়টি আমি আমার গত খুতবায় উল্লেখ করেছি। এসি ইমানত জিসকে উঠানে সে হর একনে ইনকার কিয়া থা লেকিন ইনসানে কামিল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে আপনি জান পর জুলুম করতে হুয়ে উস আমানত কো উঠা লিয়া। এমন আমানত যা বহন করতে সবাই অস্বীকার করেছে, কিন্তু এক মানুষ এক কামিল মানব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ প্রাণের উপর জুলুম এবং অত্যাচার করে সেই আমানতের বোঝা নিজের কাঁধে উঠিয়েছেন এবং বহন করেছেন। আর ইহি আখরি জামানে মে মসীহ মুহাম্মদী কে মাননে ওয়ালোঁ কো সুপর্দ কি গই হ্যায়। আর এই দায়িত্ব এই শেষ যুগে মুহাম্মদী মসীহর মান্যকারীদের স্কন্ধে অর্পিত হয়েছে। আগর উসকে মাননে ওয়ালে উসকো হক আদা নাহীং করেঙ্গে তো ও মুআখজা উনকা ভি মুআখজা কিয়া জায়েগা। আর তার মান্যকারীরা যদি এই দায়িত্ব যথাযথভাবে পালন করে তাহলে তারাও জিজ্ঞাসিত হবে, তাদেরকেও জিজ্ঞেস করা হবে। বাস হামারে লিয়ে বড়ি ফিকর আঙ্গেজ বাত হ্যায়। অতএব আমাদের জন্য এটি সত্যিই চিন্তার বিষয়, ভাবার বিষয়। ইস হওয়ালে সে মে নিজামে জামাত ও তমাম জেলি তনজিমো কো কহতা হুঁ খুদাম আনসার ও লজনা কো কে ইন সব নিজামো কো কে আপনি জিম্মেদারি কো সমঝে ওর আপনি ইমানত কা হক আদা করেন।
এই দৃষ্টিকোণ থেকে আমি সকল অঙ্গ সংগঠনকে বলবো, খোদ্দাম, আনসার এবং লাজনার সংগঠনকে, যে আপনাদের দায়িত্বকে বুঝুন, দায়িত্ব সম্পর্কে একটা সচেতনতা সৃষ্টি করুন। সিফ অফরাদ জমা সে কামিল ইতাত কি উমীদ না রাখেন বল্কি আপনি ফরায়েজ ভি বাসন তরিক পর আদা করনে কি কোশিশ করেন। শুধু জামাতের সদস্যদের কাছে, ব্যক্তির কাছে আনুগত্যের আশা করে বসে থাকবেন না, বরং নিজ যে দায়িত্ব আছে তাও যথাযথভাবে পালনের চেষ্টা করেন। আগর আমার কোশিশ মজিদ মরবুত আর মজবুত হোগি আর পুরে নিজামকে হম ফাল করনে ওয়ালে হোগে, হর তরফ সে কোশিশ হো রহি হোগি, তো দাওয়াত ইলাহিয়া কাম কই গুণা বড় সকতা হ্যায়, জিসমে বহুত জ্যাদা গুঞ্জায়েশ হ্যায়। বাজ রিপোর্টস মে দেখতা হুঁ, উনসে পতা লাগতা হ্যায় কি বাংলাদেশ মে জিস হদ তক কাম হো সকতা হ্যায় উতনা নাহি হো রাহা। যদি দাওয়াত ইলাহিয়ার কাজ, তবলিগের কাজকে সুপরিকল্পিতভাবে, সুন্দরভাবে, সুসংহতভাবে আপনারা এগিয়ে নিয়ে যান, তাহলে অনেক ফলাফল আসতে পারে। বাংলাদেশ থেকে যে সমস্ত রিপোর্ট আসে, সেই সকল রিপোর্ট থেকে বোঝা যায় যে পর্যাপ্ত কাজ হচ্ছে না, কিন্তু সেখানে কাজের প্রচুর, যথেষ্ট সুযোগ আছে। মুঝে উমীদ হ্যায় কি আব তক জো সুস্তিয়াঁ হো চুকি হ্যায় উনকো দূর করনে কি কোশিশ করেঙ্গে। আমি আশা করি আজ পর্যন্ত যত আলস্য দেখানো হয়েছে, যত দুর্বলতা ছিল, সেগুলো কাটিয়ে উঠার আপনারা চেষ্টা করবেন। আর হর মৌকা জো আপকো আল্লাহ তাআলা মুহাইয়া ফরমাতা হ্যায়, চাহে ও আমারি তরক্কি কা মৌকা হো ইয়া কিসি কিসম কি মুখালফত কা, উসে সবক হাসিল করনে ওয়ালে হোঙ্গে। আর পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের উন্নতির কোনো ঘটনা ঘটুক বা বিরোধিতা হোক, প্রতিটি এমন ঘটনা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন। আজ ভি জো ইয়ে মুখালফত মুখালফিন কি তরফ সে হুই হ্যায়, আগর আমারি কোশিশে মজবুত হতি হো সকতা থা কি ইসমে সে বহুত সারে মুখালফিন ইস ওয়াক্ত আমারে দরমিয়ান ব্যাঠে হতে। আজও যেই ঘটনা ঘটেছে, যদি যথাযথ চেষ্টা হতো এবং পরিকল্পনা হতো, তাহলে হতে সম্ভব ছিল যে আজকে যারা বিরোধিতা করছে তাদের অনেকেই আপনাদের সামনে বসে আমাদের কার্যক্রম শুনত। বাংলাদেশি মেরে আন্দাজে কে মুতাবিক বহুত জ্যাদা রোশন খেয়াল আর রোশন দিমাগ কে লোক হ্যায়। আমার ধারণা অনুসারে এবং অভিজ্ঞতা অনুসারে বাংলাদেশিরা আলোকিত মন মানসিকতার অধিকারী, আর সোচ আর সমাজ রাখনে ওয়ালে হ্যায়। তারা চিন্তা, তাদের চিন্তা শক্তি আছে এবং তারা সুচিন্তা করে, সুচিন্তিতভাবে কাজ করে। হক বাত কো আগর সমঝ যায় তো উসপর কবুল করনে কি কোশিশ করতে হ্যায়। সত্য যদি তারা অনুধাবন করতে পারে তাহলে তা গ্রহণের চেষ্টা করে। বহু সারে পড়ে লিখে লোক ভি ইস ওয়াক্ত বাংলাদেশ মে জামাত কো কে পেগাম কো জো সমঝতে হ্যায় আর জামাত কি তালিমাত কো সমঝতে হ্যায়, বাওজুদ ইসকে কি উনকা জামাত সে তাআল্লুক নাহি হ্যায়, বরাহ রাস্ত জামাত মে শামিল নাহি হ্যায়, লেকিন ইস ওয়াজহ সে জো জামাত কি তালিমাত কি খুবসুরতি উন তক পৌঁছতি হ্যায় ও হমেশা জামাত কা সাথ দেতে হ্যায়। অনেক শিশু শিক্ষিত বুদ্ধিজীবী এমন আছেন যারা আহমদি নন, কিন্তু জামাতের শিক্ষাকে যেহেতু তারা বুঝে, তাই তারা সবসময় সকল মুহূর্তে আপদে বিপদে জামাতের সঙ্গ দিয়ে থাকে, জামাতের সাথে থাকে তারা। ইসি তরহ দেহাতো মে ভি কসবো মে ভি জো শরফা হ্যায় ও জামাত কি তালিমাত কো আচ্ছা সমঝতে হুয়ে মুখালফত কি সুরত মে জামাত কা সাথ দেতে হ্যায়। একইভাবে গ্রামে, শহরে বা উপশহরে যে সমস্ত মানুষ আছে তারাও এ ধরনের বিরোধিতার সময় জামাতের সাথে থাকে, সঙ্গ দিয়ে থাকে, জামাতের প্রতি সহানুভূতি প্রদর্শন করে। জামাত কি মুখালফত কে হালাত বাংলাদেশ মে বহুত সারি দুনিয়া কে বহুত মুমালিক সে বহুত কম হ্যায় আর বেহতর হালাত হ্যায় জামাত কে, ইসলিয়ে আপনে তবলীগ কে নিজাম কো মজবুত করনে কি কোশিশ হ্যায়, দাওয়াত ইলাহিয়া কে নিজাম কো মজিদ ফাল বানানে কি কোশিশ হ্যায়, তাকে ইহি মুখালফিন জো আজ আকসরিয়ত মে নজর আ রহে হ্যায় ইহ আকলিয়ত মে বদল যায়। বিশ্বের অনেক দেশের তুলনায় বাংলাদেশে বিরোধিতা কম, তাই আপনারা সঠিকভাবে তবলিগের পরিকল্পনা হাতে নিন, তবলিগি কার্যক্রম হাতে নিন, যেন যারা আজকে জামাতের বিরোধিতা করছে তারা বিরোধিতা ছেড়ে দেয় এবং জামাতের পক্ষ তারা অবলম্বন করে। ইয়ে দিন দোয়াওকে সাথ গুজারে, এই দিনগুলো আপনারা দোয়াতে অতিবাহিত করুন। আপনি জাতি শিকমো আর গিলোকো খতম করে, ব্যক্তিগত অভিযোগ মনোমালিন্য পরিহার করুন। আর একই মকসদ সামনে হো কি হামনে আ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা পেগাম দুনিয়া কো তক পৌঁছানা হ্যায়।
একটি লক্ষ্য, শুধু একটি লক্ষ্য সামনে থাকা চাই, তা হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাণী আমাদেরকে পৃথিবীর প্রান্তে প্রান্তে পৌঁছাতে হবে। যে প্যার আর মহব্বত কা পেগাম হ্যায়, যে খুদা তাআলা কি তরফ লে জানে কা পেগাম হ্যায়, যা প্রেম প্রীতি এবং ভালোবাসার বাণী, যা খোদা পর্যন্ত মানুষকে পৌঁছিয়ে থাকে। তাকে আমারি কম হকিকি রং মে উম্মতে মুসলিমা কেহলানে ওয়ালি বান যায়, যেন আমাদের জাতি সত্যিকার অর্থে উম্মতে মুসলিমা অর্থাৎ হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ এর উম্মত আখ্যায়িত হতে পারে। বস হমেশা ইয়াদ রাখেন, জব হামারে ঈমানো মে মজবুতি হোগি, জব হামারে মকাসিদ নেক হোঙ্গে, জব হামারে অন্দর মুস্তাকিল মিজাজি হোগি, তো ফির খুদা তাআলা হামারে কামে বে ইনতিহা বরকত ডালতা চলা জায়েগা। আর সব সময় স্মরণ রাখবেন, যদি আমাদের লক্ষ্য এক হয় এবং আমাদের চেষ্টা সঠিক হয়, আন্তরিক হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের কাজে অনেক বরকত রেখে দেবেন। আর হাম ভি জো ইনকিলাব মুকদ্দর ইনকিলাব হ্যায় আল্লাহ তাআলা কি নজর মে উসকা হিস্সা বান জায়েঙ্গে। আর আমরাও খোদার দৃষ্টিতে ইনকিলাব কা হিস্সা বান জায়েঙ্গে, তাহলে আমরাও খোদার দৃষ্টিতে যা বিপ্লব পরিগণিত হতে পারে তার অংশ হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপ সবকো ইসকি তৌফিক আতা ফরমায়ে, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুন। জলসে কে মুকাসিদ মে সে জো মুসলিম আলাইহিস সালাম ফরমায়া হ্যায় ইয়ে ভি হ্যায় কি আপস মে মুহাব্বত আর ভাইচারে কি ফিজা পেদা কি জায়ে। হযরত মসীহ মওউদ আলাইহিস সালাম জলসার যে উদ্দেশ্যাবলী বর্ণনা করেছেন তার একটি হলো পারস্পরিক ভালোবাসা, সৌহার্দ্য এবং সুসম্পর্ক স্থাপন। বস আলা اخلاق দেখাতে হুয়ে মুহাব্বত আর প্যার ভাইচারে কি ফিজা ভি পেদা করেন। অতএব উন্নত اخلاق প্রদর্শন করো তো, ভালোবাসা প্রেম প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশ গড়ে তুলুন। আর না সিফ ইহা জমা হোনে কে দৌরান বলকে জব আপনি আপনি ঘরো মে যায়েন তো ওহাঁ যাকর ভি ইস প্যার আর মুহাব্বত কি ফিজা কো হমেশা কায়েম রাখেন। শুধু এখানে অবস্থানকালেই নয়, বরং যখন আপনারা নিজেদের ঘরে বাড়িতে ফিরে যাবেন সেখানেও যেন এই পরিবেশ বজায় থাকে। আল্লাহ তাআলা আপ সবকো ইসকি তৌফিক আতা ফরমায়ে, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আর খেয়ারিয়ত সে জো জলসে কি বাকি কারবাই হ্যায় ও ভি খতম হো, জলসার বাকি যে কার্যক্রম আছে তাও যেন মঙ্গলজনক ভাবে পরিসমাপ্ত হয়। আর খেয়ার ও আফিয়ত সে আপ লোক আপনি ঘরো কো ভি যায়েন, এবং আপনারা মঙ্গলজনক ভাবে নিজ নিজ গৃহে ফিরে যান। अब दुआ कर लें। আমিন।